আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম সিআরটি টিভির। তো বন্ধুরা, সিআরটি টিভির কী প্রবলেম এটা আপনাদের বলবো, আর প্রবলেমটি মেরামত করে খুব সহজে কিভাবে মেরামত করতে পারবেন সেই বিষয়ে আপনাদের ধারণাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, সবার প্রথমে টিভিটি আপনারা সিরিজ লাইনে চেক করবেন। সিরিজ লাইনের কটে আমি চেক করলাম কি কি প্রবলেম হচ্ছে, এটা আমি এখন দেখে আপনার জানাবো। তো বন্ধুরা, সিরিজ লাইনে হালকা বাতি জ্বলতেছে, আর এখানে যে একটা ইন্ডিকেটর আছে এটা জ্বলতেছে না। তো আর এখান থেকে একটা শব্দ শুনতে পাচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা শব্দ শোনা যাচ্ছে, হয় ফ্লাইব্যাকের ভিতর থেকে শব্দটা আসতেছে, আর নয়তো ওখানে যে চপার আছে চপার থেকে শব্দটি আসতেছে। তো এখন আমরা মূলত ভোল্টেজগুলো মেপে দেখব যে প্রবলেমটি কোথায়। ঠিক আছে, স্টেপ বাই স্টেপ কাজ করলে কোনো সমস্যা হবে না মেরামত করার জন্য। তো ভিউয়ার্স, এখানে সবার প্রথমে যে সেন্সারের কর্ডগুলো আছে, স্পিকারের কর্ডগুলো আছে, এগুলো সব খুলে নিতে হবে। ডিগাজিংয়ের লাইনের কর্ড খুলে নিতে হবে, আর পাওয়ার সেকশনে আলাদা একটা কর্ড লাগিয়ে নিতে হবে এরকম। তো যাতে সার্কিটটি সম্পূর্ণ আমরা এইভাবে উল্টাই নিয়ে কাজ করতে পারি। ঠিক আছে, তো বন্ধুরা এভাবে রাখলাম। তো এখানে দেখা যাচ্ছে টিভিটি আগেও অনেকবার রিপেয়ার হয়েছে। তো বন্ধুরা, সিরিজ লাইনে আমরা দিলাম, দেওয়ার পরে এখন চেক করব যে মিটারের দিকে খেয়াল করুন। তো 110 ভোল্টের জায়গায় 50 ভোল্ট 49 ভোল্ট মতো আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানে 110 ভোল্ট থাকার কথা। তো সবার প্রথমে এখন আমরা কি কাজগুলো করব, যে এখানে ভোল্টেজ তো কম আছে। তো এখন আমরা যে ফ্লাইব্যাকের দিকে যে রেজিস্টারটি গেছে, রেজিস্টারটি ওপেন করে দেব, দিয়ে আমরা এখানে আরেকবার ভোল্টেজ মাপ দেব যে কত ভোল্টেজ আছে। ঠিক আছে, ওপেন করে দিলাম রেজিস্টারটি। এখন আরেকবার লাইন দিয়ে চেক করব। তো বন্ধুরা দেখুন, এখানে 110 ভোল্ট এবার স্থির হয়েছে। তো বন্ধুরা দেখুন, 100 110 এরকম হচ্ছে, 109 110। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখা যাচ্ছে এখন ভোল্টেজ ওকে। তাহলে এখানে ভোল্টেজ ওকে, পাওয়ার সেকশন ওকে আছে তার মানে। তো এখন আরেকটা ভোল্টেজ দেখব, এখানে যে ভার্টিক্যাল আইসিতে 27 ভোল্ট থাকার কথা, এখানে আমরা পাচ্ছি 25 ভোল্ট। ঠিক আছে, এটাও সমস্যা নাই। তো এখানে আরেকটা ভোল্টেজ দেখব 10 ভোল্ট, এটা 5 ভোল্ট আর 8 ভোল্টের জন্য রেগুলেটর সেকশনে যাচ্ছে, কাউন্ট সেকশনের জন্য যাচ্ছে 13 ভোল্ট। তো বন্ধুরা, আমরা আপাতত এই ভোল্টেজগুলো সব ওকে পেলাম পাওয়ার সেকশনের। তাহলে আমাদের এখানে যখন টিভিটি লোডে পড়তেছে তখন আমাদের 110 ভোল্টের জায়গায় আমাদের 50 ভোল্ট দেখা যাচ্ছে। এখন চেক করব, এখনও বোঝা যাবে না যে পাওয়ার সেকশন নষ্ট, লোড পড়লে পাওয়ার সেকশনের প্রবলেম হচ্ছে না সেকেন্ডারি সাইডে প্রবলেম হচ্ছে। সহজ তরিকা আপনাদের, সহজ বুদ্ধিগুলো আপনাদের বলবো, আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, যে এখন দেখব আমরা এই যে 110 ভোল্ট লাইনের এখানে এই ডিমি লোড বলে, এটা ডুম 60 ওয়াটের একটা ডুম নেবেন। তো এখানে আমরা নেগেটিভ আর এখানে পজিটিভটা সংযোগ করব। ঠিক আছে, সংযোগ করে দেখব এই ডুমটা জ্বলবে। তারপরে আমাদের মিটারে দেখব কত ভোল্টেজ আছে। ঠিক আছে, কত ভোল্ট পর্যন্ত উঠতেছে এটা আমরা একটু আইডেন্টিফাই করব। বন্ধুরা, এখানে আমরা পজিটিভ সংযোগ করলাম, এখানে নেগেটিভ সংযোগ করলাম। এবার দেখব এখানে ডুমটা হালকা জ্বলতেছে। তারপরে মিটারের প্রোবটা আমরা 110 ভোল্ট লাইনের এখানে ধরে দেখব যে কত ভোল্টেজ উঠতেছে। তো 110 ভোল্টের লাইন এটা, আর নেগেটিভ আমি অ্যান্টিনারের জ্যাক অথবা এখানে ধরলেও হবে।
হ্যাঁ আমার একটা ইউটিউব চ্যানেল খুলে দিবি। ওয়ালাইকুম আসসালাম হুজুর অসুস্থ ইউটিউব চ্যানেলটা খুলে দিস তো। কারণ আন্নের নিজস্ব একদম পরে ফাঁকা খুলে দিতে। হ্যাঁ আমি সব জানি মানে যেন যা হয় টাইমে যেমন আইয়ে। ঠিক আছে আমি পরে কথা কইতাছি ভিডিও চলতেছে কিছু খবরে তুই কি ভিডিও করিস তুই 1 টাকা পাবি রে। তো দেখুন বন্ধুরা আমার ভিডিওগুলোর ভিতরে এরকম আমাকে অনেকেই অনেক রকমের কথা বলে, তারপরে আমি কিছু মনে করি না। মামু আপনার কথা কিন্তু ইউটিউবে চলে যাচ্ছে। আমার জন্য লাইক বেশি দেয়। তো বন্ধুরা দেখুন এখানে যে ডিমি লোডটা দেওয়ার সাথে সাথে এখানে যে লাইটটি জ্বলতেছে পাওয়ার লোডে আছে। আর এখানে মিটারের দিকে খেয়াল করুন কত ভোল্টেজ দেখা যায়। তো এখানেও আমাদের 109 110 এই লোড দেওয়ার পরেও যদি এখানে 100 ভোল্টের ওপরে থাকে তাহলে বুঝতে হবে পাওয়ার সেকশনটি 100% ওকে আছে। আমাদের পাওয়ার সেকশন নিয়ে কোনো কাজ করা লাগবে না। এখন আমাদের দেখতে হবে সেকেন্ডারি সাইটে কি প্রবলেম হয়েছে। এখন আমাদের ফ্লাইব্যাক শর্ট থাকতে পারে, ট্যান্ডেস্টর শর্ট থাকতে পারে। এখন সবার প্রথমে আমরা এখানে যে ট্যান্ডেস্টরটি আছে, তো বন্ধুরা আমি লাইনটা অফ করে দিলাম। এখানে যে ট্যান্ডেস্টরটি আছে এই ট্যান্ডেস্টরটি খুলবো, খুলে মেপে দেখবো যে ভালো আছে কিনা। আর ভালো না থাকলে এখানে 1803 লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিয়ে দেখতে হবে যে ফ্লাইব্যাকটি চালু হচ্ছে কিনা। তারপরে ভোল্টেজগুলো 110 আছে কিনা এটা দেখতে হবে, ঠিক আছে। তো আমি এখন এখানে পুরো খুলবো না, এখান থেকে ট্যান্ডেস্টরের ইয়েগুলা তাতালের যে রাংগুলা পরিষ্কার করে দিয়ে মেপে দেখবো যে ভালো আছে কিনা। তো এটা মাপার জন্য শর্ট আছে কিনা এটা বাজার মোটে মিটারের এই বাজার মোটে দিয়ে চেক করলেও হয়, তারপরে অ্যাবোমিটার দিয়ে চেক করলেও হয়, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমি কাজগুলো করে নেই। বন্ধুরা ট্যান্ডেস্টরটি যদি নষ্ট থাকতো তাহলে এরকম ভ্যালু দেখাইতো না, বিপ সাউন্ড হইতো। তো বন্ধুরা বিপ সাউন্ড হলে ট্যান্ডেস্টরটি নষ্ট থাকতো। তো এখন ট্যান্ডেস্টরটি ভালো আছে, এজন্য আমরা ফ্লাইব্যাকটি খুলে দেখব ফ্লাইব্যাকের প্রবলেম আছে কিনা। তো বন্ধুরা এখন আমি আপনাদের সামনে দেখলাম যে ট্যান্ডেস্টরটি ভালো আছে। তাহলে আমাদের ট্যান্ডেস্টরটি ভালো থাকলে ফ্লাইব্যাক শর্ট হওয়ার কারণে আমাদের এখানে ভোল্টেজটি কমে যাচ্ছে। তাহলে আমরা এখন কি করব, এটা কানেকশন করে দেব বন্ধুরা। তারপরে আমরা ফ্লাইব্যাকটি খুলব, ফ্লাইব্যাকটি খুলে একটা নতুন ফ্লাইব্যাক লাগিয়ে দেখব যে টিভিটি অন হচ্ছে কিনা। ফ্লাইব্যাকগুলো কিভাবে খুলবেন সেটাও আমি বলে দেই। তো এখানে যে ফ্লাইব্যাকের পিনগুলো আছে এই পিনগুলা প্রথমে সাকারের মাধ্যমে পরিষ্কার করে নিয়ে এই 3টা কিলাম থাকে এইগুলো চাপ দিয়ে ফ্লাইব্যাকটা খুলে নেবেন, এরকমভাবে খুলে নেবেন ফ্লাইব্যাকটি। তো বন্ধুরা ফ্লাইব্যাকটি এভাবে খোলার পরে এই ফ্লাইব্যাকের যে ক্যাপ থাকে ক্যাপটা আগে খুলতে হয়, কারণ এর যে চার্জগুলো থাকে এটা ডিসচার্জ করে নিতে হয়। তো যাই হোক এটা ডিসচার্জ করার জন্য অনেক ভিডিও আমার দেওয়া আছে, তারপর বলে দেয়। এখানে একটা স্ক্রুড্রাইভার ঢোকাবেন আর এখানে যে বডি আছে বা এখানে বডি আছে এর সাথে একটা কানেক্ট করে দেবেন, তাহলে এটা শর্টটা চলে যাবে যদি পাওয়ার থাকে। তো তারপরে ফ্লাইব্যাক থেকে যে 3টা তার, একটা ফ্লাইব্যাক ক্যাপে গেল আর একটা 2টা বেস বোর্ডে গেছে। তো বন্ধুরা এইগুলা বেজের থেকে তারগুলা খুলে নেবেন, নিয়ে তারপর ফ্লাইব্যাকটি পরিবর্তন করবেন। তো বন্ধুরা আমি ফ্লাইব্যাকটি পরিবর্তন করে লাগিয়ে দেখি টিভিটি কি অবস্থা, ঠিক আছে।
তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। তো নতুন যে ফ্লাইব্যাগটি এনেছি আমি, দেখুন বন্ধুরা এটা 1010। তো বন্ধুরা 1010A ফ্লাইব্যাগ। তো এই ফ্লাইব্যাগটি এখন লাগিয়ে দেখব যে টিভিটি ওকে হয় কি। ঠিক আছে, ভিউয়ার্স দেখুন 110 ভোল্ট ওকে আছে, ফ্লাইব্যাগ লাগানোর পরেও 110 ভোল্ট ওকে আছে। নতুন ফ্লাইব্যাগ লাগানোর পরে কাজটি কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা এটার টিভিটি মেরামত করতে সক্ষম হলাম। আর এই টিভিটি কিভাবে মেরামত করলাম এটা আপনারা বুঝতে পারলেন। আর এইগুলো হচ্ছে নিয়ম আর কি চেক করার। এইভাবে যদি আপনারা চেক করেন অবশ্যই যে কোনো টিভি আপনারা মেরামত করতে পারবেন, কোনো সমস্যা মনেই হবে না। ঠিক আছে, তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে চলে আসব। আপনারা চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি অ্যানালাইটিক্সের ভিতরে দেখি যে আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন নাই কিন্তু আমার ভিডিও দেখেন। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও যখন দেখেন তা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাদের আমার ভিডিও করতে ভালো লাগবে এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিভিটি কমপ্লিট করে ফেললাম। তো আরও নতুন নতুন ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।